গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই আমাদের অ্যানাদার চ্যালেঞ্জ। আমরা আবার আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে ড্রয়িং করব। এবার আজকে আমরা বাসার সিঁড়ি আঁকা শেখাবো। তো গাইস, শুরু করা যাক। আপনারা ভিডিও দেখে এনজয় করতে থাকুন। আমরা এখন ড্রয়িং করা শুরু করবো। তো গাইস, লেটস গো। আমরা আবার আসলাম। আমরা আবার একটা পাখি আঁকাবো এবার। দেখুন, খুব সহজে পাখি আঁকাতে হয়। আমরা খুব সহজে পাখি আঁকাবো এবার। তো গাইস, শুরু করা যাক। প্রথমে এভাবে ফোঁটা দিয়ে নেবেন, এইভাবে ফোঁটা দিয়ে নেবেন। তারপরে এই পাশে এই জায়গায় একটা, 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 এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় নেবেন। তারপরে এই পাশে একটা, এই পাশে একটা ফোঁটা দিয়ে নেবেন। তারপরে এই জায়গায় থেকে, এই ফোঁটার থেকে শুরু করে এইভাবে দিবেন, দিয়ে এই ফোঁটায় আসবেন। এসে এই ফোঁটার থেকে একটু আবার হালকা করে এইভাবে স্কিপ করে এইভাবে এই জায়গার থেকে, এই ফোঁটার থেকে এইভাবে এইভাবে একবার ঢেউ দিয়ে এদিক দিয়ে এই জায়গায় নিয়ে আসবেন। তারপরে এই জায়গায় যে কাজ হলো, এই জায়গায় এভাবে ঠোঁটটা চোখা করে দিয়ে মাঝখান দিয়ে এভাবে দিয়ে দেবেন। দেখুন, পাখির ঠোঁটটা হয়ে গেল অবশ্যই। তারপরে এইভাবে পাখির চোখ দিয়ে দিবেন। তারপরে এই জায়গায় থেকে আস্তে নামায় নিয়ে আসবেন এই ফোঁটা, এই ফোঁটায় নিয়ে এসে একবারে নিয়ে যাবেন নিচের ফোঁটায়, এই ফোঁটায় আসবেন। এই জায়গায় এসে এইভাবে এই জায়গায় দিবেন, দিয়ে এইভাবে ঢেউ দিয়ে এইভাবে দিবেন, দিয়ে এই ঢেউয়ের এই জায়গার থেকে আবার এই দিক দিয়ে এই ফোঁটার উপর দিয়ে এই ফোঁটায় নিয়ে আসবেন। নিয়ে এসে এই ফোঁটার থেকে এইভাবে একটু ক্রস করে এই জায়গায় নিয়ে আসবেন। নিয়ে এসে পরে এই জায়গার থেকে একটু ক্রস করে এই জায়গায় নিয়ে আসবেন। নিয়ে এসে এই জায়গার থেকে এই জায়গায় লাগিয়ে দেবেন। দিয়ে এই ফোঁটা দেখতেছেন, এই ফোঁটাটা এটার সাথে লাগিয়ে দিবেন, দিয়ে এইভাবে এটার সাথে জোড়ালো দিবেন। দিয়ে আবার এই জায়গার থেকে শুরু করে এই জায়গার থেকে এই দিক দিয়ে আস্তে আস্তে এই জায়গা দিয়ে এটার পাশে নিয়ে যাবেন। নিয়ে যেয়ে এই জায়গার থেকে এইভাবে পা দেবেন, আর এই জায়গার থেকে এভাবে লাগাই দিয়ে হয়ে গেল। অলরেডি পাখির নিচ দিকে এই অংশ হয়ে যাচ্ছে। এবার পাখির পা দিব। তো পা আগে এই জায়গার থেকে এই ফোঁটার কাছে নিয়ে আসেন। নিয়ে এসে সেমভাবে এইভাবে এইভাবে পা হন এই জায়গায়। তো এটা পাখির পা হয়ে গেল। এখন এই জায়গা থেকে নিয়ে আসবেন, একবারে এটার সাথে জোড়ালো লাগাই দেবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন পাখির পা হয়ে গেল খুব সহজে। তো তারপরে দ্বিতীয় পাটা আমি এই জায়গায় থেকে দিব। এই জায়গা থেকে এইভাবে নামাই দিয়ে এইভাবে থেকে এইভাবে নামাই দেব, দিয়ে এইভাবে সোজা করে এই জায়গা থেকে এই জায়গায় দিয়ে এই যে দ্বিতীয় পাটাও হয়ে গেল, কিন্তু দ্বিতীয় পাটা একটু ফেক লেগেছে বেশি। তো ওটা ব্যাপার না গাইস। তো আমরা এখন পাখির পিঠে এইভাবে পাখির পিঠে ঢেউ ফৌড়ারিয়ে দিব। তো পাখি এখন অলরেডি পাখি প্রায় অর্ধেক আঁকানো শেষ। এখন আরেকটা কাজ বাকি রইল, কি সেটা বলুন তো, আপনারা কি বলতে পারেন? এখন পাখির ওপরকার লেজ, ওপরকার ফুলটা আঁকাবো। তো পাখির ফুল আঁকানোর জন্য এটা প্রায় সবাই আঁকাতে পারেন আপনারা হয়তো। এটা আঁকানোর জন্য খুব সহজ উপায়। এইভাবে ঢেউ দিয়ে এইভাবে চোখা করে দিবেন, দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিবেন, দিয়ে আবার এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে নামিয়ে নিয়ে আসবেন। তো অলরেডি পাখির খুব হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন গাইস, খুব সহজেই পাখি আঁকানো হয়ে গেল। তো আমরা এইভাবে খুব সহজেই পাখি আঁকাতে পারি। এই পাখি এইভাবে খুব সহজে আঁকাতে পারবো আমরা। এই যে এইভাবে পাখি আঁকাতে পারি আমরা গাইস। পাখি আঁকানোটা আপনার কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম পাখি আরও অনেক বিভিন্ন রকমের পাখি আঁকানো যায়, সেটা শেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। এগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং লাইক দিয়ে যাবেন।
তো গাইস আমাদের ভিডিও এই পর্যন্ত, আশা করি আরও অনেক ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। তো গাইস বাই।